হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো এখন বাজে সকাল 7টা আর আমি ঘুম থেকে উঠেছি আজকে সকাল 6টার সময়। আর তোমরা দেখতে পাচ্ছ কড়াইয়ে মাছ ভাজা হচ্ছে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে কিন্তু এই মাছ ভাজা দিয়ে। তো আমি উঠেছি 6টার সময়, তো স্নান করতে গিয়েছিলাম, সেই জন্য 7টা বেজে গেছে। তো এখন ঘড়িতে 7টা বাজে আর উঠে দেখছি মায়ের রান্না করা অর্ধেক হয়েই গেছে, মানে ভাতও হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম, তুমি এত সকাল সকাল উঠেছো কেন আজকে? তো বলছে সারা রাত গরমে ঘুম হয়নি আর ফ্যানটা চালাতে দেয়নি পাপা, তো সেই কারণে হচ্ছে সারা রাত ঘুমোতে পারেনি। পাপার আবার জ্বর এসেছে, সেই জন্য ফ্যান অন করতে দেয়নি। তো ওই কারণে সকাল 4:30 ভোর 4:30টার সময় উঠে গেছে ঘুম থেকে। তো বলছে আমি একা একা কী করবো, সেই জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি, ওই জন্য সব কিছুই হয়ে গেছে। তো দেখো মাছ রান্না হচ্ছে আর মাছ ভাজা হচ্ছে এখন। আর আজকে শিলনোড়ার মধ্যে হচ্ছে মশলাটা করা হচ্ছে। আজকে কিন্তু খুবই তাড়াতাড়ি রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর হয়ে গেছে বলতে মানে হচ্ছে আর কি। তো আমি তো পরে ভয়েসটা অ্যাড করছি, সেই জন্য হয়ে গেছে বলে দিলাম। তো পড়াশোনার পাশাপাশি কিন্তু বাড়ির কাজকর্ম, এই ডেলি লাইফে যেগুলো আমরা করে থাকি সেগুলো কিন্তু আমি সবই শেয়ার করে থাকি। শুধু স্টাডি ব্লগ বললেও কিন্তু বলা যাবে না। আর ডেলি লাইফের ব্লগের মধ্যে কি আমার পড়ে সেগুলোও কিন্তু আমি শেয়ার করে থাকি। তো কেউ যদি মনে করো যে শুধু স্টাডি ব্লগই দিচ্ছি, সেটা কিন্তু না। তো এই ভুল চিন্তাভাবনাটা যাদের আছে তাদের উদ্দেশ্যে কিন্তু আমার বলা। আর ভাতটা তো হয়ে গেছে তোমাদের বললামই। তো চলো দেখি ভাত আর কি হয়েছে। তো এই যে দেখো এখানে ভাতটা নামিয়ে নিয়েছে আর হয়েছে লাউ ডগা, সর্ষে দিয়ে লাউ ডগার চচ্চড়ি। তো এই যে সর্ষে দিয়ে করা হয়েছে এটা। আর দেখো আমার জন্য চা বানিয়ে রেখেছে, তো আমি এখন চাটা গরম করে খাবো। তো আমার মানে আমি কিন্তু সব কথার মধ্যে তো বলছি, তো এটাকে একটু ইগনোর করবে। এই যে এখন আমি চা খাবো আর মা তো রান্না করছে, মায়ের চা রুটি খাওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু রুটিটা সেরকম খুব একটা খাই না, তো আজকে খাচ্ছি। দেখো ঝটপট খেয়ে নিই সকালের খাবারটা। আচ্ছা, তোমরা কে কে এরকম চা দিয়ে রুটি খেতে খুব পছন্দ করো সেটা আমাকে কিন্তু জানাবে, হ্যাঁ, কমেন্ট করে। আমি কিন্তু খুব কম খাই, গরম গরম যদি রুটি করে দেয় তাহলে আমি মানে খাই, আর না হলে কিন্তু আমি বিস্কুট চা এগুলোই খাই। তো চাটাও কিন্তু আমার মানে খুবই কম খাওয়া হয়। তো ওই যদি মানে জোর করে কেউ তবেই খায়, না হলে কিন্তু সেরকমভাবে আমি চাটাও খাই না। তো ভালো লাগে না আমার, কী যে ভালো লাগে আমি নিজেও বুঝি না, মানে কোনো কিছুতেই আমার খাবার সেই রকম রুচিটা আর কি নেই। তো এখন আমি চলে যাচ্ছি একটু দোকানে, আর আমাকে সাবান আর গুঁড়াকু আনার জন্য আমাকে দোকানে যেতে বললো মা। তো এখন আমি দেখো দোকানে চলে যাচ্ছি। দোকান থেকে এসে তারপরে মাছের ঝোলটা কত দূর হলো সেটা দেখব। তো চলো আগে দোকানে চলে যাই। আমাদের বাড়ির পাশে কিন্তু দুটো দোকান আছে, একটা দোকান একটু দূরে, আরেকটা দোকান কিন্তু একটু কাছে। তো আমি যে দোকানটা কাছে সেখানেই যাচ্ছি, আরেকটা দোকান যেটা একটু দূরে হেঁটে যেতে হবে সেই দোকানটা এখনও খোলেই নি। এখন 7:30 মতো বাজে। তো 7:30 বাজে তো খোলেনি, ওই দোকানটা 8টা 8:30টার দিকে খোলে। আর এখন আমি দেখো দোকান থেকে বাড়িতে চলেও এসেছি। আর মাছের ঝোলটা দেখো এখন মাছটা কষানো হচ্ছে। মাছ কষানো হচ্ছে বলতে আলু আর মশলা দিয়ে কষানো হচ্ছে ভালো মতন। কষিয়ে নিয়ে এটাকে ঝোল দিয়ে দেবে। মাছ যেভাবে রান্না করে মাছ রান্নার রেসিপি তো দেখিয়েছি, তবে মায়ের হাতের মাছের রান্নার রেসিপিটা দেখানো হয়নি। আজকে দেখাতে পারতাম, কিন্তু আমি তো দোকানে চলে গেলাম, ততক্ষণে মশলা ভাজা টাজা হয়ে গেছে। তো রেসিপি দেখাতে গেলে একটু ভালো মতো না দেখালে কিন্তু ভালোও লাগে না, যেই কারণে আর দেখানো হলো না। তো আবার অন্য কোনো দিন যদি সময় নিয়ে মা রান্না করে তবে আমি দেখাবো রেসিপিটা।
আর দেখো এই যে রাজের টিফিন বক্স, এখানে ভাত, মাছের ঝোল, আর একটা টিফিন বক্সের মধ্যে আমি সাদা টিফিন বাটির মধ্যে দিয়েছি ওকে আমের চাটনিটা ছিল সেটা। আর এই যে মাছের ঝোলের কালারটা দেখো, অসাধারণ কালার হয়েছে, একদম রেড কালার। আর রাজ এখন বেরিয়ে গেল, এই যে ও যাচ্ছে অফিসে। তো ও যাওয়ার সময় দুটো মন্দির আছে, সেখানে প্রণাম করে যায়। তো ও বেরোচ্ছে, তো ভাবলাম এটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করা হয়নি, তো আজকে একটু শেয়ার করে নিই। ও অফিসে চলে যাবে, তারপরে আমি পড়তেও বসে যাব, আর সময় নষ্ট করব না। তো বিছানা টিছানাগুলো আগে প্রথমে ঝেড়ে নেব, তারপরেই পড়তে বসবো। তো ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে সাদা মন্দির, ওইখানেও প্রণাম করবে। তো এত দূর থেকে দেখাচ্ছে, এই যে দেখো জুম করে দিলাম, এই যে প্রণাম করলো, এই যে বেরিয়ে গেল। তো ও বেরিয়ে গেল, আর আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে যাই, তারপরে বিছানা টিছানাগুলো ঝেড়ে নিই। আর দেখো আমার বিছানা সব কিছু ঝাড়া হয়ে গেছে, সেটা আমি আজকে শেয়ার করিনি, কারণ এর আগের দিন সেটা শেয়ার করেছিলাম। তো প্রতিদিন যদি বিছানা ঝাড়া দেখাই তাহলে তোমাদেরও বোরিং লেগে যাবে। তো আমি বিছানা ঝেড়ে একবারে বই টই নিয়ে এখানে বসে পড়েছি। আর জানলা দিয়ে দেখো একটা সজনা গাছ আছে পাশের বাড়িতে, ওটা দেখা যায়, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর হাওয়া হচ্ছিলো, তো ভালো লাগছিলো। তো ভাবলাম এইটা একটু শেয়ার করে নিই আজকে, বিছানা ঝাড়াটা তো শেয়ার করলাম না, তো এই কারণে এটা মানে শেয়ার করলাম। আর তোমরা তো জানোই যে আমি প্রথমে রিভিশনটা করে নেই, কারণ তখন আমার রিভিশন করতে গেলে আমার মোবাইলটা প্রয়োজন হয় না, সেই জন্য তখন আমি ভিডিওটা করতে পারি। তো আগে রিভিশনটা করে নিই, আর এরপরে কিন্তু যা যা আমি পড়বো তখন সবটাতেই আমার ফোনটা দরকার হয়, কারণ ইংলিশ ভার্সনের অনেক কিছু আমাকে ডিকশনারিটা দেখতে হয়। আর তার থেকেও বড় কথা, অনেক কিছু ধরো বুঝতে পারি না, নতুন আমি তো সবে মানে শুরু করেছি পড়াশোনা নতুন করে আবার, তো সেই কারণে আমার অনেকটাই প্রবলেম হয়। তো তখন আমাকে ইউটিউব থেকে গুগল থেকে সার্চ করে যে কোনো জিনিস একটু বুঝে নিতে হয়, কারণ আমি কোনো টিউশন এখনও পড়ি না, সেই জন্য। তো টিউশন থাকলে একটা গাইডলাইন যদি থাকতো তাহলে একটু আমার হেল্প হয়ে যেত। তো যার কারণে আমার মোবাইলটাই আমার গাইডলাইন, সেখানে আমি ইউটিউব থেকে অনেক টিচারের হেল্প পাই, ইউটিউব থেকে অনেক টিচারের ভিডিও দেখি। তো সেই কারণে আমার মানে নিজেই আমি স্যাটিসফাই হই। আর এইভাবে করে যেগুলো জানি না, যেগুলো জানার মধ্যে হয়তো এখন ভুলে গেছি, আগে পড়েছি এখন ভুলে গেছি, সেই জিনিসগুলো আমি আরেকবার করে দেখে নিই। তো এরকম করে কিন্তু আমি পড়ে থাকি। আমি কোনো স্পেশাল কোচিং সেন্টারে কিন্তু পড়ি না, বাড়িতেই যতটুকু পড়ি নিজে থেকেই পড়ি। তো এতটুকুই মানে আমার পড়াশুনো, এভাবেই আমি নিজেই পড়ি। আর যদি তোমরা জানতে চাও কি আমি এখন কি পড়ছি, তো সেগুলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তার অ্যান্সার দেব। তো আমি এইভাবেই আমার যে ডেলি লাইফটা, সেটাই মানে কিভাবে সকাল থেকে রাত্রি অবধি আমার দিন পার হয়, কি করি আমি, কাজকর্ম, সংসার, পড়াশুনো সব কিছু মেনটেন কীভাবে করি, সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর দেখো তোমরা বৃষ্টি দেখতে পাচ্ছ, এখন বৃষ্টি হচ্ছে। তো এখন 12টা বাজে, 12টা বাজে। তো বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি বাইরে আসলাম তোমাদের দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের বাড়ির ভেতরের মধ্যেই, হ্যাঁ, বাইরে না। তো বাইরে আমি যাব দেখাতে। তো বৃষ্টিটা তোমরা বুঝতে পারছো, সবে শুরু হয়েছে বৃষ্টিটা, এই দেখো টপ করে বৃষ্টি পড়ছে। এটা আমাদের বাথরুমের যে টিন লাগানো হয়েছে সেইখান থেকে আমি এই মানে ভিডিওটা করেছি। দেখো আমি ভিডিও করব জন্য এখান থেকে ওখানে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এইভাবে করলে কিন্তু আমার মোবাইলটা ভিজে যাবে। তো এতক্ষণ পরে আমার মাথায় এই সুবুদ্ধিটা এলো যে আমি তো বারান্দা থেকে গ্রিলের ভেতর থেকেই ভিডিও করতে পারি। তো দেখো এখানে চলে আসলাম ভিডিও করার জন্য। এই যে দেখো কত সুন্দর বৃষ্টিটা পড়ছে, এখন তোমরা ভালো বুঝতে পারছো বৃষ্টিটা। তো এইভাবে মানে আমি এত বোকা মেয়ে না, কি বলবো, মোবাইলটা ভিজে যাচ্ছে অথচ আমি ভিডিও করছি। তো এখন ভালোই হলো, আমি বারান্দার মধ্যে থেকেই ভিডিও করছি। এইরকম মাঝে মধ্যে বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো দেখলে কীরকম বৃষ্টি পড়ছে। একটু আগে ওয়েদারটা কিন্তু ভালো ছিল বলতে মেঘলা আকাশ ছিল, আর মনে হচ্ছিল যে বৃষ্টিটা হবে। আর আমি তখন কলপারে বাসন মাজতে গেছিলাম, ওই 9টার সময় পড়তে বসেছি, 11:30টার সময় আমার খিদে পেয়ে গেছে, সেই জন্য খাওয়ার জন্য উঠেছিলাম। তো খাওয়ার পরে সকালে যে বাসনগুলো থাকে, বেশি না কয়েকটা বাসনই ছিল, আর ওই কয়েকটা বাসন মাজতে গেছি। তখন ভাবলাম যে ওয়েদারটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, কিন্তু ওয়েদারটা শেয়ার করতে বাসন মাজা হলো, আর আমি ঘরে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। বাইরে জামা কাপড় ছিল, সেগুলো ভিজে যাচ্ছিলো, তো আবার দৌড়ে গিয়ে নিয়ে আসলাম। তো
তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো অল্প একটু তোমাদের দেখানোর জন্য শুধু আমি একটু ভিডিও করেছি। আর এখন আবার আমি ঘরে চলে এসেছি। আমার তখন একটু খানিকটা পড়া বাকি আছে, তো সেটা এখন আগে আমি কমপ্লিট করে নিই। তারপরে রাজের কয়েকটা শার্ট আছে আয়রন করার জন্য, তো সেগুলো আয়রন করব। তো তোমাদের এই রকম বৃষ্টির দিন কার কার ভালো লাগে? এরকম মানে মাঝে মধ্যে বৃষ্টি হলে সেটা আমার ভালো লাগে, কিন্তু যদি রোজ বৃষ্টি হতেই থাকে তাহলে কিন্তু সেটা আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না, বিরক্তি লাগে প্রতিদিন যদি বৃষ্টি হয়। আর এইরকম গরমের মধ্যে হঠাৎ করে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি একটু বাইরে বৃষ্টিটা দেখেই চলে এসেছি। তো যদিও এই বৃষ্টিটা দেখে মনে হচ্ছে যে এটা বেশিক্ষণ থাকবে না, শেষ হয়ে যাবে। বৃষ্টি শেষ হয়ে যাবে মানে বৃষ্টিটা থেমে যাবে আর কি। তো আর কথা না বাড়িয়ে চলো আগে আমার যেই কাজটা, আসল যে কাজটা, সেটা আমি করে নিই আগে ঝটপট। আর আজকে আরও বেশি সময় পেয়ে গেছি, কারণ কি মা সব কিছু করে দিয়েছে, রান্নাবান্নাও করে দিয়েছে, সকালের বাসি কাজ যা ছিল সবই করে দিয়েছে। সেই জন্য আমি সকাল সকাল কিন্তু আজকে স্নানটাও করে নিয়েছি। তো এখন আমার হাতে প্রচুর সময় তো এখন আর সময়টা নষ্ট না করে সময়টাকে একটু কাজে লাগাই। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর এখন আমি যেটা এর আগে পড়ছিলাম তখন কিন্তু আমি রিভিশন পড়ছিলাম, আর এখন কিন্তু আমি রিভিশন পড়ছি না। এখন আমি পড়ছি মক টেস্টের কয়েকটা কোশ্চেন আমি সলভ করে রেখেছিলাম, সেই কোশ্চেনগুলো আমি এখন পড়ছি। তো এটা মানে আমার জানাই, এগুলো আমার এখন মোবাইলের প্রয়োজন নেই, সেই কারণে আমি এখন নিজেই এটা পড়ে নিচ্ছি। তো অসুবিধে যখন হবে তখন আমি আবার মোবাইলটাকে ব্যবহার করে নেব। আর পড়ার সময় দেখো আমি বারবার এরকম দুলতেই থাকি, তো এটা আমার হয়েই যায়, এটা মানে আমার হতেই থাকে। অনেকেরই এই অভ্যাসটা আছে পড়ার সময় এরকম ঝুঁকে ঝুঁকে পড়া। তো ঝুঁকে ঝুঁকে পড়া আমার ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। তো খুব চেষ্টা করি কি সোজা হয়েই পড়বো, কিন্তু তবুও আমি ঝুঁকে পড়ি আর এরকম নড়তেই থাকি, দুলতেই থাকি। তো সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো যে আমি কতটুকু সময় পড়ছি, কতটুকু সময় আমি নিজের জন্য দিচ্ছি, আর যতটুকু সময় পড়ছি সেটা যেন মন দিয়ে পড়া হয়, মানে প্রপারলি যেন আমি স্টাডিটা করি। আর পড়তে বসে আমি অন্য কথা চিন্তা করছি, শুধু নামমাত্র পড়ছি, সেটা করলে কিন্তু নিজেরই ক্ষতি। সেই জন্য মানে যতটা সম্ভব আর কি, মানে আমার ক্ষেত্রেই বলো আর যে কারো ক্ষেত্রেই বলো, যেই পড়ুক না কেন, যতটুকু যদি আধ ঘন্টাও কেউ পড়ে থাকে তাহলে যেন জিনিসটা মানে ভালোভাবে পড়ে, ভালোভাবে বুঝে পড়ে, তাহলে কিন্তু পড়াটা খুব ভালো হয়ে যায় আর অনেক দিন পর্যন্ত পড়াটা মনেও থাকে। যারা আমার মতন ফিমেল আছো, যারা হাউসওয়াইফ আছো না, মানে প্রত্যেকটা হাউসওয়াইফের কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকে, যে বিয়ের পরে, আফটার ম্যারেজের পরে কিন্তু আমাদের অনেক অনেক দায়িত্ব বেড়ে যায়। তখন কিন্তু আমাদের সব কিছুকেই দেখাশুনো করতে হয়, ফ্যামিলিকেও দেখতে হয়, কোনটা করলে ফ্যামিলির ভালো মন্দ সব দিকটাই মোটামুটি দেখে নিতে হয়। আর সবচাইতে বড় কথা, ফ্যামিলি পড়াশুনো করতে গেলে কিন্তু ফ্যামিলি সাপোর্ট খুবই দরকার। যেমন আমাকে কিন্তু পড়াশুনো করার জন্য সবাই সাপোর্ট করে, তো এইটা আমি মানে খুবই হ্যাপি এর জন্য যে আমাকে সবাই সাপোর্ট করে, সবাই পড়তে বসতে বলে। আর যাদের ফ্যামিলি থেকে মানে এইরকম সাপোর্ট পাও না, তাদের পক্ষে তো একটু অসুবিধে পড়াশোনাটাকে ম্যানেজ করা। আর বিয়ের আগে মানে বিফোর ম্যারেজ, তখন কিন্তু আমরা প্রচুর সময় পাই, এমনি এদিক ওদিক করে সময়টাকে নষ্টও করে থাকি, অনেক রকমভাবে টাইম ওয়েস্ট করি। কিন্তু সেটা বিয়ের পরে আমি বুঝতে পারছি কি এখন এইরকম মানে সময় দেখতে দেখতে চলে যাচ্ছে, তো সময়ের কিন্তু কারো জন্যই থেমে থাকে না। তো এই দিকটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর যারা বই পড়তে ভালোবাসো, গল্পের বই পড়তে ভালোবাসো, আবৃত্তি পড়তে ভালোবাসো, গান করতে ভালোবাসো, তো নিজের জন্য একটু সময় বের করে তোমরা এগুলো করো, দেখবে তোমাদের নিজেদেরই ভালো লাগবে। আর ক্লাসের পড়া, যারা এমনি গ্র্যাজুয়েশন করছো, এমএ করছো, ডিএড বিএড কিছু করছো, কোনো কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত আছো, তাদের তো পড়ার চাপ একটা থাকেই। কিন্তু যারা এমনি বই পড়তে ভালোবাসো তারাও কিন্তু নিজেদের জন্য সময় বের করে খানিকক্ষণ একটু যদি নিজেদেরকে সময় দাও, দেখবে তোমাদেরই খুব ভালো লাগবে, আর মাইন্ড খুব ফ্রেশ থাকবে, আর সব কাজেও কিন্তু মন লাগবে তোমাদের। তো তোমাদের আমি এইটাই বলতে চাই কি নিজেকে সময় দাও, নিজেকে সময় দিলে তবেই কিন্তু
নিজে ভালো থাকবে, নিজের খাওয়া দাওয়া ঠিক রাখো, তবেই নিজে ভালো থাকবে আর সবাইকে হ্যাপি রাখতে পারবে। তো আর কথা না বাড়িয়ে, অনেক বড় বড় কথা বললাম, যাই হোক আর কথা না বাড়িয়ে এখন চলো আমি কাপড়গুলোকে, কয়েকটা কাপড় আছে ওটাকে ভাঁজ করে নেব। আর ভাঁজ করে নেওয়ার পরে আমি জামা কাপড়গুলো আয়রন করব। বেশি তো শার্ট নেই, এখন দেখলাম সেটা বেশি শার্ট নেই, কয়েকটা শার্টই আছে, 3টে শার্ট আছে, সেই 3টে শার্ট আগে আয়রন করে নিই, তারপরে তোমাদের সামনে আমি একটু ফেস টু ফেস কথা বলে নেব। দেখো আমি শার্টটাকে আয়রন করে নিচ্ছি, আর আমি কিন্তু খুব একটা ভালো আয়রন করতে পারি না, তো ওই জন্য আমি কিন্তু মানে বারবার সুইচটা অন অফ করতেই থাকি, না হলে আমার ভয় লাগে। আর এই আয়রনটা না অল্পতেই জামা কাপড়কে টেনে ধরে, একটু বেশি হিট হয়ে গেলেই না জামা কাপড় টেনে ধরে, তো সেই জন্য আমার ভয় লাগে। তার মধ্যে রাজে জামা কাপড় মানে আয়রন করতে তো আরোই ভয় লাগে, নিজেরটা হলেও একটু পুড়ে টুড়ে গেলেও আমার অসুবিধে নেই, কিন্তু ওরটা যদি কিছু হয়ে যায় তখন আবার বকাবকি করবে আমাকে। আর ওর পছন্দের জিনিসগুলো যদি আমি খারাপ করে ফেলি তাহলে তো মানে বকবেই, স্বাভাবিক। তো আমি প্রত্যেকটা জামা আয়রন করা কিন্তু দেখাবো না, একটাই জামা আয়রন করা দেখাচ্ছি। এইভাবে করে কিন্তু আমি যেমন তেমন করে আয়রন করে থাকি, সেরকম কিন্তু আমি ভালো মতন পারি না, আগেই বলে দিচ্ছি, তোমরা কিন্তু কেউ হাসাহাসি করো না। তো এইরকম করে আমি আয়রন ওকে কোনো মতে করে দিই। আর আয়রন করার যদি কোনো টিপস তোমাদের কাছে থেকে থাকে তবে কিন্তু আমাকে সেটা জানাবে তোমরা কমেন্ট করে, তাহলে আমি তোমাদের থেকে কিছু শিখতে পারবো। আর হ্যাঁ, আমি কিন্তু আয়রন করার আগে এই যে পাটিটা যেটা আমি বিছানার মধ্যে পেতে রাখি, এই পাটিটাকে কিন্তু আমি ভালো করে তুলে নিয়েছি, তুলে নিয়ে বিছানার চাদরের উপরে আয়রন করেছি। আর এই যে ওর পরপর 3টে শার্ট আয়রন করলাম, না হলে বিছানার চাদরের কথা যেটা বলছিলাম সেটা কিন্তু শোনো, পাটিটা যদি আমি না তুলতাম তাহলে কিন্তু পাটির উপরে আয়রন করা যেত না, সেই কারণেই ওই পাটিটাকে ভাঁজ করে মানে তুলে দিয়েছি অর্ধেকটা, আবার পরে ওটা ঠিক করে দিয়েছি। তো এখন আমি বাইরে এসেছি তোমাদের ওয়েদারটা দেখানোর জন্য, দেখো মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। এখন দুপুর 3টে বেজে গেছে আর আমি একটু বাইরে এসেছি। ঘরের ভিতরে ওই যে বৃষ্টির কারণে না, মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আজকে ঘরের ভেতরে একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে, তো সেই জন্য আমি বাইরে আসলাম। বাইরে এসে বসে আছে, অটোর মধ্যে বসে আছে, এটা হলো রাস্তা। তো আজকের ভিডিওটা আমি রাত্রি অবধি নিয়ে যাব না, কালকেরটাও নিয়ে যেতে চাইছিলাম না, কিন্তু তবুও হয়ে গেছিলো। তো আজকে আর সেটা করব না, কারণ কি ভিডিও অনেক লেন্দি হয়ে যায় আর আমার নেট শেষ হয়ে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।